ঢাকা মেট্রোরেল প্রকল্প বাস্তবায়নকারী প্রতিষ্ঠানের নাম কি? উত্তর, ঢাকা মেস ট্রানজিট কোম্পানি লিমিটেড। ঢাকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লার্নিং এডুকেশন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। জেনারেল নলেজ বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয় ও বাংলা এবং আইসিটি বিষয়গুলি নিয়ে আমার এই চ্যানেলটি। আজকের বিষয় হচ্ছে সাধারণ জ্ঞান, ঢাকা মেট্রো রেল নিয়ে আজকের প্রশ্নোত্তর। তো এই প্রশ্নগুলি আমি এখানে করব, এই প্রশ্নগুলি অনেক পরীক্ষার মধ্যে আসতেছে বলে জানা গিয়েছে। তো আপনারা এই ভিডিওটি দেখবেন এবং অন্যদেরকে দেখার জন্য সুযোগ করে দেবেন। তো আরেকটি অনুরোধ থাকবে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সাথে রাখবেন, যাতে করে আপডেট ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যেতে পারেন। আরেকটি অনুরোধ হচ্ছে, আপনাদের যদি আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনাদের মন্তব্য এই ভিডিও কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিবেন। তো আসি কিছুক্ষণের মধ্যে। তো আমি শুরু করতেছি। আজকের প্রশ্ন হচ্ছে ঢাকা মেট্রোরেল নিয়ে। তো আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, ঢাকা মেট্রোরেলের ব্যবস্থাকে কি বলা হয়? উত্তর, মাস র্যাপিড ট্রানজিট। মেস র্যাপিড ট্রানজিট। তারপর মেট্রোরেলের পরিচালনা ব্যবস্থার নাম কি? উত্তর, কমিউনিকেশন বেস ট্রেন কন্ট্রোল সিস্টেম। ঢাকা মেট্রোরেলের প্রকল্পের কাজ উদ্বোধন করা হয় কবে? 26শে জুন 2016। ঢাকা মেট্রোরেলের প্রকল্পের কাজ উদ্বোধন করা হয় 26শে জুন 2016 সালে। প্রথম দফায় ঢাকা মেট্রোরেল বা এমআরটি 6 লাইনের দৈর্ঘ্য কত ছিল? উত্তর, 20.10 কিলোমিটার। প্রথম দফায় ঢাকা মেট্রোরেল বা এমআরটি 6 লাইনের দৈর্ঘ্য ছিল 20.10 কিলোমিটার। ঢাকা মেট্রোরেল প্রকল্প বাস্তবায়নকারী প্রতিষ্ঠানের নাম কি? উত্তর, ঢাকা মেস ট্রানজিট কোম্পানি লিমিটেড। ঢাকা মেস ট্রানজিট কোম্পানি লিমিটেড। ঢাকা মেট্রোরেল প্রকল্পের পরামর্শক প্রতিষ্ঠানের নাম কি? উত্তর, দিল্লি মেট্রোরেল কর্পোরেশন। দিল্লি মেট্রোরেল কর্পোরেশন। ঢাকা মেট্রোরেল প্রকল্পের বর্তমান দৈর্ঘ্য কত? উত্তর, 21.26 কিলোমিটার। ঢাকা মেট্রোরেল প্রকল্পের বর্তমান দৈর্ঘ্য হচ্ছে 21.26 কিলোমিটার। মেট্রোরেল স্টেশন সংখ্যা প্রথমে কত ছিল? মেট্রোরেল স্টেশন সংখ্যা প্রথমে ছিল 16টি। সংশোধিত প্রকল্পের বর্তমানে স্টেশন সংখ্যা হবে কত? উত্তর, 17টি। উত্তর হচ্ছে 17টি। এরপর হচ্ছে, মেট্রোরেল প্রকল্পের সংশোধিত ডিপিপি অনুমোদিত হয় কবে? উত্তর, 19শে জুলাই 2022। সংশোধিত প্রকল্পে বর্তমান মেট্রোরেল
হবে উত্তরা থেকে কামালপুর স্টেশন পর্যন্ত। উত্তরা থেকে কামালপুর স্টেশন পর্যন্ত। মেট্রো রেল প্রকল্প প্রথমে ছিল উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত। মেট্রো রেল প্রকল্পের নতুন করে দৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে কত কিলোমিটার? উত্তর 1.16 কিলোমিটার। মেট্রো রেল প্রকল্পের নতুন করে দৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে 1.16 কিলোমিটার। এরপর হচ্ছে মেট্রো রেল প্রকল্পে অর্থায়ন করছে কোন প্রতিষ্ঠান? উত্তর জাইকা 75% ও বাংলাদেশ সরকার। মেট্রো রেল প্রকল্পের প্রথম ব্যয় ধরা হয়েছিল কত টাকা? উত্তর 21,965 কোটি টাকা। মেট্রো রেলের প্রকল্পের প্রথম ব্যয় ধরা হয়েছিল 21,965 কোটি টাকা। সংশোধনের পর মেট্রো রেল প্রকল্পের নতুন ব্যয় কত টাকা? উত্তর 33,471.99 কোটি টাকা। 33,471.99 কোটি টাকা। মেট্রো রেল প্রকল্পে জাইকা কত টাকা দেবে? 19,718.47 কোটি টাকা। 19,718.47 কোটি টাকা। এমআরটি লাইন 6 মেট্রো রেল প্রকল্প N1 অনুমোদন হয় কবে? 18 ডিসেম্বর 2012। প্রথম দফে মেট্রো রেলের কত কিলোমিটার ও কোন এলাকা চালু হবে? উত্তর উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত 11.73 কিলোমিটার। উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত 11.73 কিলোমিটার। মিরপুর 10 স্টেশন পর্যন্ত মেট্রো রেলের প্রথম পরীক্ষামূলক চলাচল শুরু হয় কবে? 29 নভেম্বর 2021। আগারগাঁও স্টেশন পর্যন্ত মেট্রো রেল পরীক্ষামূলক চলাচল শুরু হয় কবে? উত্তর 12 ডিসেম্বর 2021। মেট্রো রেলের নির্মাণ কাজ পরিচালনা করেছে কোন কোন প্রতিষ্ঠান? থাইল্যান্ডের ইতালিয়ান থাই লেভেল পয়েন্ট পাবলিক কোম্পানি লিমিটেড ও চায়নার সিনোহাইড্রো কর্পোরেশন। থাইল্যান্ডের ইতালিয়ান থাই ডেভেলপমেন্ট পাবলিক কোম্পানি লিমিটেড ও চায়নার সিনোহাইড্রো কর্পোরেশন। ডেভেলপমেন্ট। মেট্রো রেল ট্রেনগুলো আসবে কোন দেশ থেকে? উত্তর জাপান থেকে। মেট্রো রেলের প্রতিটি ট্রেনে বগি থাকবে কতটি করে? উত্তর 6টি করে। মেট্রো রেলের প্রতিটি ট্রেনে বগি থাকবে কতটি? 6টি করে। মেট্রো রেলের প্রতিটি কিলোমিটারে ভাড়া নির্ধারণ করা হয়েছে কত টাকা? উত্তর 5 টাকা করে। মেট্রো রেলের সর্বনিম্ন ও সর্বোচ্চ ভাড়া কত? সর্বনিম্ন ভাড়া 20 টাকা ও সর্বোচ্চ ভাড়া 100 টাকা। প্রতিটি মেট্রো রেলের প্রতিটি ট্রেনে সর্বোচ্চ যাত্রী পরিবহনের সক্ষমতা কত? উত্তর 2308 জন। প্রতিটি মেট্রো রেলের প্রতিটি ট্রেনে সর্বোচ্চ
যাত্রী পরিবহনের সক্ষমতা হচ্ছে 2308 জন। মেট্রো রেলের সর্বোচ্চ পরিকল্পিত গতি কত? 100 কিলোমিটার প্রতি ঘন্টায় ঘন্টা 100 ঘন্টা অথবা 100 কিলোমিটার অথবা 100 ঘন্টা। মেট্রো রেলের স্টেশনগুলো কত তলা বিশিষ্ট হবে? 3 তলা বিশিষ্ট। মেট্রো রেলের স্টেশনগুলো হবে 3 তলা বিশিষ্ট। মেট্রো রেলের প্রতিটি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত হবে? 180 মিটার। 180 মিটার। মেট্রো রেলের দৈর্ঘ্য কত? ঢাকা মেট্রো রেলের ব্যবস্থা তৈরি হচ্ছে ম্যাস র্যাপিড ট্রানজিট কোম্পানির অধীনে। বাংলাদেশের ঢাকায় তৈরি দেশের প্রথম মেট্রো রেলের দৈর্ঘ্য হচ্ছে 20.10 কিলোমিটার। 20.10 কিলোমিটার। এই ভিডিওটি একটু লম্বা হবে, তো আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই আমার ভিডিওটিতে লাইক করে দিবেন এবং আপনাদের মতামত এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে জানিয়ে দিবেন। আর এই ভিডিওর প্রশ্নগুলি আপনারা পুরোপুরি দেখবেন। তো এই প্রশ্নগুলি পরীক্ষার মধ্যে আসবে, এরকম বিষয় নিয়ে আমি প্রতি সাবজেক্টের মধ্যে আসবে এবং আসেও এরকম প্রশ্ন নিয়ে আমার ভিডিওগুলি হয়। তো আপনারা সব ভিডিওগুলি দেখবেন এবং অন্যদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। তাছাড়া আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরপর হচ্ছে সরকারি কোন প্রতিষ্ঠান মেট্রো রেল প্রকল্পের দায়িত্বে রয়েছে? মেট্রো রেল প্রকল্পের পরিচালনার জন্য ডিএমটিসিএল গঠন করা হয়। ডিএমটিসিএল এর পূর্ণ নাম হচ্ছে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি। এটা হচ্ছে পূর্ণরূপ ডিএমটিসিএল এর, ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি। অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকারি কোন প্রতিষ্ঠান মেট্রো রেল প্রকল্পে দায়িত্ব রয়েছে? যদি আপনার মনে প্রশ্ন থাকে তবে আপনাকে বলছি, ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি এই কাজের দায়িত্বে রয়েছে। ডিএমটিসিএল গঠন করার কারণ কি? মেট্রো রেল প্রকল্পের পরিচালনাকারী কোম্পানির নাম হচ্ছে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি। মূলত মেট্রো রেল নির্মাণ কাজ পরিচালনা, রক্ষণাবেক্ষণ, ডিজাইন ও জরিপ সংগঠিত কাজের জন্য এই কোম্পানি প্রতিষ্ঠিত করা হয়। মেট্রো রেলের স্টেশন সংখ্যা কত? পর্যায়ক্রমে সমগ্র ঢাকা সিটিকে মেট্রো রেলের আওতায় আনা হবে, সেই লক্ষ্যে সরকার কাজ শুরু করেছে। মেট্রো রেলের প্রথম স্তর স্টেশন সংখ্যা 16টি। তারপর হচ্ছে মেট্রো রেল প্রকল্পের প্রথম স্তর ট্রেন সংখ্যা কতটি? সমগ্র ঢাকা শহরে মেট্রো রেল লাইন যত বেশি সম্প্রসারিত হবে, ট্রেনের সংখ্যা তত বেশি বৃদ্ধি করা হবে। বর্তমানে মেট্রো রেল প্রকল্পের প্রথম স্তর ট্রেন সংখ্যা 24টি। তারপর মেট্রো রেল স্টেশনগুলির নাম কি কি? মেট্রো রেলের প্রথম স্তর এর মেট্রো রেলপথের নাম হচ্ছে এমআরটি, তবে 6 লেন। তবে মেট্রো রেলের প্রথম স্তরের স্টেশনগুলির নাম হচ্ছে
জাতীয় জাদুঘর, দোয়েল চত্বর, জাতীয় স্টেডিয়াম, বাংলাদেশ ব্যাংক, উত্তরা সেন্টার, IMT, মিরপুর, কাজীবাড়ি, কাজীপাড়া, তালতলা, আগারগাঁও, উত্তরা উত্তর, বিজয় সরণি, উত্তরা দক্ষিণ, পল্লবী, ফার্মগেট, সোনারগাঁও। এগুলো হচ্ছে প্রথম স্তরের স্টেশন। ঢাকার প্রথম স্তরের স্টেশন হচ্ছে এগুলা। এরপর হচ্ছে মেট্রো রেলের বিদ্যুৎ যোগানের জন্য উপকেন্দ্রের স্থান সমূহ কোথায়? মেট্রো ট্রেন চলবে বিদ্যুতের সাহায্যে, তাই মেট্রো রেলের জন্য নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ যোগান দিতে হবে বিদ্যুৎ কেন্দ্রের পাশাপাশি বিদ্যুৎ উপকেন্দ্র স্থাপন করা হয়েছে। মেট্রো রেলের বিদ্যুৎ যোগানের জন্য উপকেন্দ্রের স্থানসমূহ হচ্ছে তালতলা, বাংলা একাডেমি, সোনারগাঁও, উত্তরা, পল্লবী। এরপর হচ্ছে ঢাকার মেট্রো রেলে প্রতি ঘন্টায় বিদ্যুৎ খরচ কত মেগাবাইট? সারা বিশ্বে মেট্রো রেল গুলো বিদ্যুতের সাহায্যে চলে থাকে। বাংলাদেশেও মেট্রো রেল গুলো বিদ্যুতের সাহায্যে চলবে। মেট্রো রেল প্রতি ঘন্টায় বিদ্যুৎ খরচ 13.67 মেগাওয়াট বলে জানিয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষ। ঢাকা মেট্রো রেল প্রকল্পের কাজ শেষ। সমগ্র ঢাকা সিটিকে মেট্রো রেল প্রকল্পের আওতায় আনা হবে, তাই মেট্রো রেল প্রকল্পের কাজ ধাপে ধাপে শেষ করার পরিকল্পনা নিয়েছে বাংলাদেশ সরকার ও সরকারি যে প্রতিষ্ঠান মেট্রো রেল প্রকল্পের দায়িত্বে রয়েছে তার নাম হচ্ছে ঢাকা মেস ট্রানজিট কোম্পানি। ঢাকা মেট্রো রেল প্রকল্পের প্রথম স্তরের কাজ শুরু জুন 2016 ইংরেজি সালে, তবে বর্তমান ডিসেম্বর 2022 সালে এসেও প্রথম স্তরের কাজ শেষ হয়নি। মেট্রো রেল প্রকল্পের প্রথম স্তরের কাজ শেষ হলে দ্বিতীয় স্তরের কাজ শুরু হবে এবং পর্যায়ক্রমে চলতে থাকবে। মেট্রো রেলের পরীক্ষামূলক যাত্রা শুরু করেছে 28 আগস্ট 2022 রোজ রবিবার। বাংলাদেশ প্রথম মেট্রো রেলের টেস্ট রান ও পরীক্ষামূলক উদ্বোধন করেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের রোববার 28 আগস্ট 2022 তারিখে। সেই দিন মেট্রো রেলের উত্তরা ডিপো থেকে সবুজ পতাকা নেড়ে ট্রেনের পরীক্ষামূলক চলাচল আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। মেট্রো ট্রেনটি উত্তরা ডিপো থেকে যাত্রা শুরু করে প্রথম 4টি স্টেশন অতিক্রম করে এবং উত্তরা উত্তর, উত্তরা সেন্ট্রাল, উত্তরা সাউথ হয়ে পল্লবী স্টেশনে গিয়ে ট্রেনটি আবার ফিরে আসবে। 28 ডিসেম্বর 2022 প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঢাকার বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে উপস্থিত থেকে মেট্রো রেল উদ্বোধন করেন। তো আজকে এতটুকু পর্যন্ত। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করতেছি। আপনারা সবাই
ভালো থাকবেন এবং অন্যদেরকে এই ভিডিওগুলি দেখার সুযোগ করে দিবেন। তো আসছি আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা এতদিন পর্যন্ত সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।